নমস্কার, আমি সৃজিতা সামন্ত, আমার 10 বছর বয়স। আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটির তিনি। ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো। আজকে আমার ছোট ছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেন খেলা। আজকে আমার ছুটি, আমার শনিবারের ছুটি, কাজটা আছে সব রেখে আয়, মাতুর পায়ে লুটি, দাঁড়ির কাছে এইখানে বস, এই হেতা চৌকাঠ, বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ। ওই দেখো মা, বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে, বিজুলি ধায় একে বেঁকে আকাশ চিরে চিরে, দেবতা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে, ভয় করতেই ভালোবাসি তোমায় বুকে চেপে, ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে, কথা শুনতে ভালোবাসি বসে কোণের ঘরে। ওই দেখো মা, জানলা দিয়ে আসে জলের ছাট, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ, কোন সাগরের তীরে মাগো, কোন পাহাড়ের পারে, কোন রাজাদের দেশে মাগো, কোন নদীটির ধারে, কোনখানে আর বাঁধা তার নাই তাই নেবায়, পথ দিয়ে তার সন্ধেবেলায় পৌঁছে না কেউ গায়, সারা দিন কি ধুধু করে শুকনো ঘাসের জমি, একটি কাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যঙ্গমি, সেখান দিয়ে কাঠকুড়ুনি যায় না নিয়ে কাঠ, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। এমনি তর মেঘ করেছে সারা আকাশ পেপে, রাজপুত্তুর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে, গজমতির মালাটি তার বুকের পরে নাচে, রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে, মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, দৌরানী মায়ের কথা পড়ে না তার মনে, দুঃখিনী মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট, রাজপুত্তুর চলে যে কোন তেপান্তরের মাঠ। ওই দেখো মা, গায়ের পথে লোক নেই কোমটে, রাখাল ছেলে সকাল করে ফিরেছে আজ কোঠে, আজকে দেখো রাত হয়েছে দিন না যেতে যেতে, কৃষাণেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে, আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্তর যত, পড়ার কথা আজ বলো না, যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ, আজ বলো মা কোথায় আছে তেপান্তরের মাঠ।